আচ্ছা, একটা কথা শুনলাম তুমি নাকি এই ড্রাগনের বাগানে কাজ করে 50,000 টাকা অলরেডি জমিয়ে ফেলেছো। হ্যাঁ, কাজ করা হয়, গরু ছাগল পোষা হয়। তাই? এইভাবে কত টাকা এ পর্যন্ত জমিয়েছে? আল্লাহর মতো 20 লাখ টাকা হয়েছে। 20 লাখ? হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিপূর্বে আমরা ড্রাগন চাষের উপর দুটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করেছি, যেখানে দেখিয়েছি ড্রাগন চাষের খরচ, সাফল্য ও সম্ভাবনার গল্প। যারা ভিডিও দুটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও দেখেননি তাদের জন্য ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, আশা করি দেখে নেবেন। আর আজকে আমরা কথা বলবো ড্রাগন চাষের সাফল্যের পিছনে যাদের হাড় ভাঙা পরিশ্রম রয়েছে তাদের গল্প। ড্রাগন চাষ করতে হলে মালিকদের যেমন কঠোর পরিশ্রম করতে হয়, তেমনি প্রতিদিন ও সার্বক্ষণিক দিন হাজিরা ভিত্তিতে মজুর নিয়োগ করতে হয়, যারা ড্রাগন চাষে বিশেষভাবে দক্ষ। ড্রাগন চাষে রয়েছে যেমন চাষিদের সাফল্যের গল্প, তেমনি রয়েছে মজুরদেরও সাফল্য। আজকে আমরা তেমন একজন কৃষকের সাথে কথা বলবো, যিনি অন্যের ক্ষেতে কাজ করে জীবনে এনেছেন সাফল্য। যিনি ড্রাগন, পেঁপে, পেয়ারা, বরই ও মাল্টা বাগানে দিনরাত পরিশ্রম করে হয়েছেন লাখপতি। বর্তমানে তিনি 20 লাখ টাকা সঞ্চয় করে তৈরি করেছেন অনন্য উদাহরণ। এখানে কি কাজ হচ্ছে? এই ড্রাগন বাগানে কাজ করা হচ্ছে। মানে এই জায়গার কাজটা কি? মানে এই মূলত ঘাস পরিষ্কার করা? হ্যাঁ, ঘাস পরিষ্কার করা। এখানে যে ঘাসগুলো আছে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। দিয়ে ওই গাছের গোড়ায় পচবে না, তারপরে হলো গোড়ায় মাটি দিলে গাছটা উর্বর হবে। ঠিক আছে, এই জন্য এটা করা হচ্ছে। এইটা করা হচ্ছে। আচ্ছা, একটা কথা শুনলাম যে তুমি নাকি এই ড্রাগনের বাগানে কাজ করে 50,000 টাকা অলরেডি জমিয়ে ফেলেছো। হ্যাঁ, কাজ করা হয়, গরু ছাগল পোষা হয়। তাই? এইভাবে কত টাকা এ পর্যন্ত জমিয়েছে? আল্লাহর মতো 20 লাখ টাকা হয়েছে। 20 লাখ? হ্যাঁ, সত্যি? সত্যি কথা। এই শুধু ড্রাগন বাগানে কাজ করে? ড্রাগন, পিয়া, তারপরে পেঁপো, মালটা। আজকে আমরা কথা বলবো ড্রাগন বাগানে কাজ করেন যিনি এমন এক্সপার্ট একজন কৃষকের সাথে, কারণ কৃষকই বলবো এদের। এবং উনি হচ্ছে হিরণ, ওনার নাম হচ্ছে হিরণ। উনি এখানে কাজ করে করে উনি শুধু ড্রাগন বাগানেই না, পাশাপাশি মাল্টা বাগান, পেয়ারা বাগান, পেঁপে বাগানে কাজ করে করে এই পর্যন্ত 20 লাখ টাকার সঞ্চয় করেছে। তার মধ্য থেকে গরু কিনেছে, তারপর হচ্ছে ছাগল কিনেছে, বিদেশে টাকা পাচার করেছে, তাই তো? বিদেশে গাড়ি কেনা আছে। ও, বিদেশে গাড়ি কেনা আছে। কোন দেশে? এই সৌদি। এটা এই টাকাটা পাচার হবে না, মানে সৌদিতে ভাই থাকে। জি। সেই ভাইয়ের কাছে টাকা দিয়েছে, সেই ভাই ওই দেশে গাড়ি কিনে গাড়ি চালাই। সেখানে কত লাখ টাকা পাঠিয়েছো? সেখানে 12 লাখ টাকা। 12 লাখ টাকা পাঠিয়েছো। এটার পাচার না, এটা ইনভেস্টমেন্ট। মানে বিদেশে বিনিয়োগ আছে তার 12 লাখ টাকা। বাংলাদেশে কত টাকা বিনিয়োগ আছে? প্রায় 20 লাখ। প্রায় 20 লাখ। কি কি খাতে? আপনাদের জমি বন্ধক রাখা আছে, গরু ছাগল পোষা নিতে আছে মানুষের। মানে গরু কিনে ছাগল কিনে মানুষের কাছে দেওয়া আছে, দাম বাড়লে ওইগুলো বিক্রি হবে, আর মূল টাকা ফেরত পাবে, বাকি লাভের অর্ধেক অর্ধেক হবে। জি জি। আর হচ্ছে ওই জমি বন্ধক রাখা আছে, রেখে ওইগুলো কি লিজে দেয়া না নিজে চাষ করো? ও, আপনার লিজে দেয়া আছে। লিজে দেওয়া আছে। আর চাষ আছে নিজের 5 বিঘা মতন। এই কাজ করেই? হ্যাঁ। মাশাআল্লাহ। মানে ভাবা যায় আমরা চাকরি করে কিন্তু 20 লাখ টাকা জমাতে পারিনি আজ পর্যন্ত। বড় বড় চাকরিজীবীরাও এরকম পারে কিনা সন্দেহ আছে। আমরা তো বাদ দিলাম আমাদের হিসাব, কিন্তু সে এই যে কোদাল ধরে কাজ করে অলরেডি 20 লাখ টাকা সঞ্চয় করেছে, এটা হচ্ছে রেয়ার কেস, মানে একটা নজিরবিহীন আমি মনে করি। তা খুবই ভালো লাগলো হিরণ ভাই যে তুমি আজকে 20 লাখ টাকার মালিক, এবং এই কাজ করে মানে শারীরিক পরিশ্রম করে সে যে এত দূর উপরে উঠেছে, এটা আসলেই একটা মানে কি বলবো, মানে মানুষের জন্য উদাহরণ, মানুষের জন্য মানে ইন্সপিরেশন আর কি তৈরি হবে যে এইভাবে কাজ করেও মানুষ অর্থ উপার্জন করতে পারে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই যে টাকাটা ইনকাম হয়, পার ডে ইনকাম কত তোমার? পার ডে আপনার মনে করেন আমার কাজের পরে, বুঝেছেন, এভারেজ 1000 হবে, কোনদিন 800 হয়, 500 হয় একদিন। জি। মাশাআল্লাহ। তার মানে নিজে কাজের পর, তার মানে একদিনে যদি 1000 এভারেজে হয় তো মাসে 30,000 টাকা ইনকাম হয়।
আর বাড়িতে তো কোনো খরচ নেই, না ঘর ভাড়া নেই, বিদ্যুৎ বিল আছে শুধুমাত্র, ঘর ভাড়া নেই, তারপরে ওই যে মানে শহরে ভাড়া থাকলে যে ধরনের নানাবিধ খরচ এগুলো নেই, হ্যাঁ। ফলে বেশিরভাগই সঞ্চয় হয়ে যায়। আর হচ্ছে খাওয়া খরচও কম, গ্রামে শাকসবজির দাম কম। তো খুবই ভালো লাগলো, আমি সত্যি মুগ্ধ হলাম যে আমাদের হিরণ ভাই এত সুন্দর একটা মানে সেভিংস এর পর্যায়ে গেছে আর কি। তবে যাই হোক, শুধু সেভিংস করলেই হবে না, খাওয়া দাওয়া করতে হবে। হ্যাঁ। এই শরীর স্বাস্থ্য ঠিক না থাকলে কিন্তু আর পরে কাজ করতে পারবে না, জি জি স্বাস্থ্য কিন্তু খারাপ হয়ে গেছে। হ্যাঁ হলো এই কাজের পর থাকা হয় তো একটু না, একটু খাওয়া দাওয়া করা দরকার। তা আমাদের চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো যে তারা কিভাবে কাজ করলে তারা সেভিংস করতে পারবে, ভালো উপরে উঠতে পারবে। আসসালামু আলাইকুম। হলো মনে করেন এই কি আমরা চেষ্টা করে থাকতে হবে সব সময়, নিজে চেষ্টা করতে হবে আমি এই জিনিসটা করবো, সেইটা নিজে খেটে করলে সবচেয়ে ভালো উত্তম হবে। মেন মানে সততা থাকতে হবে, জি, পরিশ্রম করতে পরিশ্রম হবে করতে হবে। এবং আজে বাজে খরচে চিন্তায় যাওয়া যাবে না। জি মানে সৎ পথে থাকলেই মূলত আমার মনে হয় জি। যে এই সেভিংসও সম্ভব এবং সুন্দর জীবনযাপন করা হ্যাঁ। সম্ভব। তো হিরণ ভাই অনেক ধন্যবাদ আমাদের ফ্লাইং বার্ড চ্যানেলের পক্ষ থেকে। আমি সত্যিই মুগ্ধ হয়েছি আজকে, হ্যাঁ, যে আমরা চাকরি বাকরি করে যা করতে পারিনি, তুমি মাঠে অন্যের ক্ষেতে কাজ করে তার থেকে ভালো অনেক অনেক ভালো কিছু করেছো। তা আল্লাহ তোমার আরো সাফল্য দিক এই কামনা করি। আল্লাহ ধন্যবাদ। তো বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো স্থানে। ততদিন ভালো থাকবেন, আর ফ্লাইং বার্ড চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে আমাদের ভিডিও দেখছেন, আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।